মর্নিং, ফার্স্ট ডে আমাদের স্কাইয়ে। আমি চা নিয়ে রেডি, আর এই ভিউটা। ওকে, আজকে ওয়েদার ভীষণ উইন্ডি, ইটস ভেরি উইন্ডি। ইট রেইন দি এন্টায়ার নাইট, স্নোস্টর্ম হয়েছে, খুব সুন্দর। জানি না বেরোতে পারবো নাকি, বেরোলে তোমাদেরকে সাথে রাখবো। ওকে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর আমার স্কাইয়ের ব্লগ দেখো, প্লিজ দেখো। ডে 2 চান টান করে আমি রেডি। মা ব্রেকফাস্টে বসে পড়েছে, পিয়ারও চান হয়ে গেছে, সবারই চান হয়ে গেছে অ্যাকচুয়ালি, মায়েরও হয়ে গেছে। আমরা ক্রসেন্ট, চিজ ক্রসেন্ট খাবো, ওপেন স্যান্ডউইচের মতো করে দিয়েছে পিয়া, আর তার সঙ্গে আমরা খাচ্ছি ওমলেটস। আর পাশে পিছনে যেদিকেই দেখো ক্যালেন্ডারের ছবির মতো ব্যাকগ্রাউন্ড, শুধু এটা সত্যি, এটা ক্যালেন্ডারের ছবি নয়। হয়ে গেছে, আর ওরা এখন ব্রেকফাস্ট করতে বসেছে। এই পেছনে এই ভিউ, আমি না ভিউটা ক্যানট হ্যাভ এনাফ অফ ইট। মানে আমার মতো পাবলিক সকালে চান টান করে নিয়ে রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেড়াতে বেরোচ্ছে, মানে দের ইজ সামথিং স্পেশাল, তাই না? অ্যান্ড আর ফার্স্ট স্টপ ইজ দ্য কিল্ট রক। আমাদের বাড়ির খুব কাছে ছিল কিল্ট রকটা, কিল্ট রক ওয়াটারফলস অ্যাকচুয়ালি। অ্যান্ড অ্যাপারেন্টলি বলে এখানে ডাইনোসরসের ফুটস্টেপস অ্যাকচুয়ালি আছে ইনগ্রেভ করা right here. I have tried my level best to actually capture the dinosaur footprints. I was very excited. মানে এরকম সচরাচর দেখা যায় না। They were absolutely brilliant to see. আর এত উইন্ডি ছিল এখানে, ভীষণ ভীষণ উইন্ডি ছিল। You could barely speak. So আমাকে actually voice over দিতে হয়েছে পরে। And the reason it is called a kilt rock, like kilt, that is because of the pleats, the mountain, just by the waterfall. Look at the pleats in the mountain range. So এই কারণে এটাকে kilt rock বলে, and it's a 50 meters vertical drop of the waterfall. Absolutely fascinating. Spectacular to actually visit this site in northern Skye. কিল্ট রক ওয়াটারফলস থেকে এবারে আমরা যাচ্ছিলাম ডুনটুন ক্যাসেলের দিকে, মানে লাস্ট ক্যাসেল অফ দি ল্যান্ড। কিন্তু সেই ক্যাসেলটাতে যাওয়ার আগে ঠিক একটা স্লিপ হবে বিচ বললো। হ্যাঁ, আমি একটু ইন্টারেস্টিংলি ভাবলাম যে কি বিচ হবে, তো বোধহয় স্ট্যাফাইন বিচই, মানে যেখানে আমরা আছি আর কি। তো বিচটা এখন আমরা বিচের দিকে অব্দি পৌঁছাইনি, বিকজ আমার মনে হয় ওটা বন্ধ, বিকজ ওয়ার্ক চলছে। বাট আমরা যেখানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে করেন ভিউ পয়েন্ট, ঠিক আছে? মানে করেন ভিউ পয়েন্ট থেকে এই বৃষ্টিটা আমরা তোমাদের ভিউটা দেখাচ্ছি। কিন্তু যেটা ইন্টারেস্টিং, সেখানে নাকি এইসব জায়গা নাকি ডাইনোসর হাঁটাচলা করতো। আমরা তো ওটাই ভাবছি, প্রিহিস্টোরিক এরাতে চলে গেছি। খুব সুন্দর লাগছে। এই বৃষ্টিটা একটু কমলে তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিউ পয়েন্টটা। আমি সো সুপার এক্সাইটেড। রিজু বলছে কি এক জিনিস নিয়ে বলে যাচ্ছ, বাট অনেস্টলি স্কাই ইজ বিউটিফুল। রাস্তা খুব পাতলা, কিন্তু এই দেখবে রাস্তার মাঝে মাঝে একটা করে ভাঁজ দেওয়া আছে। আর এই আমাদের সুন্দর সুন্দর বাড়িগুলো, মাঝখান দিকে আমরা যাচ্ছি। এটা অ্যাকচুয়ালি স্টাফিন ছাড়িয়ে এসেছি আমরা বোধহয় এতক্ষণে। আমরা উই বলে একটা জায়গায় বাইরে চলে গেছি, যদিও 3-4টে লোকনা আছে, 3-4টে ইনহ্যাবিটেন্টস পেতে পারো। বাড়িগুলো দেখতে পাচ্ছ এখানে, মানে আমাদের যেরকম থাকে যে বাড়ি সর্বস্ব, এখানে হচ্ছে যে ল্যান্ডস্কেপটাই সর্বস্ব। একটা দুটো বাড়ি। দাঁড়িয়ে যাও ওয়েট, ওখানে আছে দেখিনি। দেখো কিরম ভদ্র, এখানে দাঁড়িয়ে গেল, আমরা চলে যাচ্ছি, তারপর আবার যাবে। বাঙালি যেখানেই যাক, বাঙালি যতই ঘুরে নিক, প্রাকৃতিক দৃশ্য দেখে নিক, বাঙালির খাওয়া ছাড়া কিন্তু ইনকমপ্লিট। সুতরাং আমরা এসে গেছি মায়ের জন্য বড় বড় গোল্ডেন ফ্রাইড প্রন,
ট্যাকোর সঙ্গে দিয়ে, আর সঙ্গে আলু ভাজা গরম গরম, এরপরে গরম চা কফিও আসছে। আর পিয়া বিফ ব্রিস্কেট। পিয়া ভীষণ হেলথ কনসিয়াস, কিন্তু এখানে এসে ছুটি নিয়েছে হেলথ কনসিয়াসনেস থেকে, তাই জন্য এগুলো নিয়েছে। আমি একটা কোক নিয়ে আপাতত বসেছি। আমি হয়তো একটা স্যান্ডউইচ নেবো, আর আমি মেয়োনিজ খুলে দেবো এরপরে পিয়াকে। খাওয়া ছাড়া চলে না, তো এখানে ছোটো জায়গা হিসেবে যে এত সুন্দর দোকানটা পেয়ে গেছি আমরা, এটা খুব লাকি। তো আমরা এই তোমাদের যেটা বলছিলাম যে নেস্ট পয়েন্টে যেতে যেতে একটা ছোট্ট সিনিক রুটে আমরা ডুনবেগেন ক্যাসেলের খুব কাছে আছি, খুব ফেমাস ক্যাসেলটা। ক্যাসেলটা এখন বন্ধ ডিউ টু নট বিং টুরিস্ট সিজন। Now what is exciting about this road is I'm in the middle of nowhere and look at that background. Oh my god. It is pristine, so pretty. And a perfect for Riju to actually pen down few lines, right Riju? অ্যাবসলিউটলি, কিন্তু মানে ঐশ্বরিক সৌন্দর্য যাকে বলে। This is the Neist Point, which is one of the most famous, which hosts one of the most famous lighthouses in Scotland. And এটা পাওয়া যায় most westerly tip of Skye, called in a township called Glendale. Um, it is beautiful. It's a 2.2 kilometers walk from car park to the actual nest point. But what was difficult here was that it was very windy and we could not actually walk for 2 kilometers. We couldn't barely walk for 100 meters. It was that windy. But hey, you can always grab your camera and grab some great spectacular views around the nest point. ওই অপূর্ব দৃশ্য দেখার পর আমরা বাড়িতে এসে ল্যাদ খাচ্ছি, মানে আমরা চেয়ারে দেখছি, যেটা খুব রেকমেন্ডেড মুভি হয়েছে অ্যামাজনে, ফাইনালি খুঁজে পেয়েছি। আর রিজু রান্না করছে, ও হয়ে গেলে আবার বাকিটা দেখব। এইখানে কাটা রয়েছে ফ্রেশ আলু, যেটার আমরা আলু ভাজা খাবো ঘি দিয়ে। তারপরে রিজু is in the process of making lovely chicken curry, যেটা আমি ওকে বলেছি খুব রিচ করে বানাতে, বিকজ আমি একটু তেল রিচ পছন্দ করি চিকেন কারিতে, নাহলে খেতে পারি না, মানে ভাল লাগে না, খেতে তো পারি ভালো লাগে না। সো ও খুবই এখন নিয়ে ডেডিকেশন নিয়ে কষাচ্ছে এটাকে, রাইট? তোমার আজকে ফেভারিট ডিনার? তো আজকে আমার ফেভারিট ডিনার, যেটা কদিন আগেও বলছিলাম, একদিন কবে করছিলাম, যে চিকেন কারি, সাদা একেবারে সুন্দর করে ফোটানো ভাত আর আলু ভাজা ঝুড়ি ঝুড়ি করে কাটা, এর কোনো বিকল্প হয় না। আর এখানে ওই ওয়াইনটা এখনো ওরমই পড়ে আছে, ওটা রিজু কবে, বুঝতেই পারছো আমাদের ওয়াইনের বা যে কোনো ড্রিঙ্কের প্রতি কি অবস্থা আমাদের। হ্যাঁ, আমরা বোরিং অ্যাকচুয়ালি, ছেলে মানুষ আমরা। ইউ ক্যান বি বোরিং, আই এম নট। আমাদের ডিনার টেবিল সেট হয়ে গেছে, এভরিথিং ডান বাই রিজু। ওইখানে ও কিচেন ক্লিনও করে দিয়েছে অলমোস্ট। যাই হোক, আচ্ছা, ডিনারে আছে পেঁয়াজ, লেবু, লঙ্কা, তো দেখতেই পাচ্ছ, লঙ্কাটা দেখা যাচ্ছে না, যাই হোক, আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, আর চিকেন কারি, আর রাইসটা কি খুলবো। তো আজকের দিন কোয়াইট ইভেন্টফুল অ্যান্ড ফাইনালি এন্ডিং দ্য ডে। আজকের দিনটা ভীষণ ইভেন্টফুল হলো, একটু টায়ার্ডও আছি, কিন্তু একটা দুর্দান্ত সিনেমা দেখছি বলে এখনো এনার্জিটা আছে। এখন খেয়ে দে আমরা আজকের দিনটা শেষ করব। অসাধারণ আজকের দিনটা ছিল, আশা করি কালকেও খুব ভালো কাটবে। আর হ্যাঁ, ওয়েদারটা স্ট্রেঞ্জলি খুব ভালো ছিল, মানে মোর দ্যান এক্সপেক্টেড। তো যাই হোক, তোমরাও ভালো থেকো আর stay safe, stay corona free, and I'll see you in my next vlog. Oh, and don't forget to like, share and subscribe. Until then, bye bye.